ওয়েলকাম। এখন আমরা অক্টেভ অনলাইনে ম্যাটল্যাবের একটা কোড দেখব এবং তার করেসপন্ডিং যে আউটপুটের ফিগার পাওয়া যাবে সেই ফিগারগুলো দেখব। কোডটা কি সেটা সম্পর্কে একটু বলে রাখি। কোডটা আমরা কয়েকটি স্টেপে দেখব। প্রথম স্টেপে যেটা থাকবে, আমরা একটা সিগন্যাল, জাস্ট একটা সাইন ওয়েভ, যেটা আমাদের এই কোডের অরিজিনাল সিগন্যাল হিসেবে আমরা ধরবো, সেই সিগন্যালটা প্লট করব। তারপর আমরা একটা র্যান্ডম ফাংশন নয়েজ হিসেবে জেনারেট করব। এই দুটো সিগন্যালকে আমরা যোগ করে দিয়ে একটা নয়েজ সহ একটা সাইন ওয়েভ দেখতে কিরকম হয় সেটা দেখব, এবং ফাইনালি সেই নয়েজ সহ সিগন্যাল উইথ নয়েজ, সেটাকে আমরা কোরিলেশন করে, এখানে একটা স্পেশাল ফাংশন আমরা ইউজ করব এক্স সিও ডাবল আর, সেটা ম্যাটল্যাবে কোরিলেশনের জন্য ইউজ করা হয়। এই কোরিলেশন করে ওই সিগন্যাল উইথ নয়েজটাকে কি পাওয়া যায় সেটা দেখব। তো আমরা এখানে বোঝাই যাচ্ছে টোটাল 4টা সিগন্যাল দেখব। তো প্রথম সিগন্যালে আসি। আমি আগে একটা ফাইল ওপেন করে নিচ্ছি, নিউ ফাইল। আমি ফাইলটার নাম দিলাম নয়েজ এবং কোরিলেশন ডট এম। সবসময় আমি বলেছি যে ম্যাটল্যাবের কোনো ফাংশন যখন আমরা অক্টেভ অনলাইনে করব, ম্যাটল্যাবের কোনো কোড, সবসময় এক্সটেনশনটা ডট এম রাখতে হবে। এই যে এখানে জেনারেট হয়ে গেছে নয়েজ কোরিলেশন ডট এম। আমরা এখানে শুরু করব। এখানেও সবসময় যেটা বলি, যে কোনো কোড করার সময় সেই কোডটা কি এবং কে করছে, কবে করছে, এই টাইপের কিছু বেসিক ইনফরমেশন রাখলে পরবর্তীতে এই কোড আবার যখন আমরা ইউজ করব সেটা বেশ বেনিফিট পাওয়া যায়। সো আমি কমেন্ট আকারে, যেটা ম্যাটল্যাবে কমেন্ট লেখার সিস্টেম, পার্সেন্টেজ, এটা দিয়ে আগে আমি আমার নিজের নাম লিখে দিচ্ছি। তারপরে লিখে দিলাম যে এখানে আসলে আমরা কি কাজটা করলাম। এটা আমি নাম দিলাম সিগন্যাল কোরিলেশন। এখন আমরা অরিজিনাল সিগন্যালটা দেখব। সিগন্যালটা দেখার আগে আমি ধরে রাখলাম যে সিগন্যালটা দেখতে চাচ্ছি, এই সিগন্যালটা 1 থেকে 100টা স্যাম্পলের ভেতর আমরা দেখব। 1 থেকে 100, এখানে ইনক্রিমেন্ট হবে 1 করে, বাই ডিফল্ট ইনক্রিমেন্ট 1, সেটাই এখানে হবে। এরপরে যেটা আসবে সেটা হলো x ইকুয়াল টু, এবার আমি মেইন সিগন্যালটা বের করছি, x যেটা মেইন সিগন্যাল। এই মেইন সিগন্যালটা আসবে কি, আমি ধরলাম যে এটা ধরলাম 5, অ্যামপ্লিটিউড ধরে নিলাম 5, সাইন টুয়াইস পাই 2 ইন্টু পাই ইন্টু ft। ফ্রিকোয়েন্সি ধরে নেই তাহলে 20। আচ্ছা, এটা আমি করছি টুয়াইস পাই এফ, এফ টি। আচ্ছা, এফ কে এফ এর মতোই রাখি, এবং এখানে যেহেতু সিগন্যাল আমরা নিয়েছি এন, এখানে এন লিখে দিলাম, টুয়াইস পাই এফ এন। তাহলে আমাদের প্রথম যে কাজটা লাগবে সেটা হলো এই এফটা কি। এফটা হলো আমাদের ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সিটা কত হবে, টাইম পিরিয়ডের অপোজিট। ধরে নিলাম এই এফ এর ভ্যালু হলো 1/20। 1/20 ধরে নিলাম, এটা হলো, তার মানে কি টাইম পিরিয়ড হলো 20 এবং এফ হলো 1/20, তাহলে টুয়াইস পাই এফ এন। এখানে আসলো আমাদের সিগন্যালটা, এটা হলো আমাদের ফার্স্ট সিগন্যাল চলে আসলো। এটা চলে আসি সাব প্লট। আমরা 4টা সিগন্যাল দেখব। প্রথমে থাকবে অরিজিনাল সিগন্যাল, তারপরে থাকবে নয়েজ, তারপর হলো নয়েজ আর অরিজিনাল সিগন্যালের যোগফল, ফাইনালি থাকবে আউটপুট, যেটা সিগন্যালের কোরিলেশন। তাহলে 4টা সিগন্যালকে আমরা এরকম 1 2 3 4 পাশাপাশি উপরে নিচে এভাবে দেখি, তাহলে 2 2 1, তার মানে দুটা রো দুটা কলাম থাকবে। এখানে আমরা দিলাম প্লট এক্স, ব্র্যাকেটে দিতে হবে প্লট এক্স, এবং এটা টাইটেলও দিয়ে দিলাম, টাইটেল অরিজিনাল সিগন্যাল।
পর্যন্ত রাখলাম, এইটুকুই। আমি একবার রান করে দেখি আমাদের অরিজিনাল সিগন্যালটা এই যে এরকম জাস্ট সাইন ওয়েভের মতন আসলো। আমি যদি এটা 10 দিই তাহলে একটু অন্যরকম আসবে, যদি এটা 50 দিই তাহলে অন্যরকম আসবে, বাট আমি আপাতত 20 ধরেই করছি, জাস্ট সাইন ওয়েভ। এখন আমাদের র্যান্ডম একটা সিগন্যাল জেনারেট করব যেটাকে আমরা নয়েজ হিসেবে ধরবো। এটাকে আমরা ডাব্লু নাম দিলাম। হোয়াইট গসিয়ান নয়েজ, অনেক জায়গাতেই এই টার্মটা ইউজ করা হয়। র্যান্ডম একটা সিগন্যাল জেনারেট করব, ওইটাকে আমরা নয়েজ হিসেবে ধরে রাখবো। র্যান্ডম সিগন্যাল জেনারেট করার জন্য ম্যাটল্যাবের একটা বিল্ট ইন ফাংশন আছে, RANDN, র্যান্ডম সিগন্যাল। এখানে জেনারেট হবে। র্যান্ডম সিগন্যালটা কতটুকু হবে সেটা হবে এক্স এর যে লেন্থ তার সমান, তার মানে আসলে এখানে 100ই হবে। আমি আর 100 কথাটা সরাসরি না লিখে সাইজ এক্স দিয়ে দিলাম, তার মানে এক্স এর যে সাইজ সেই সাইজ অনুযায়ী হয়ে যাবে। এটা একটা নতুন ফাংশন আমাদের আসলো, সাইজ এক্স দিলে এক্স এর সাইজটা কত সেটা বোঝা যাবে। আমি এখানেই একটু নিচে দেখাই, সাইজ এক্স আমি যদি দেখাই, এই যে এখানে 100, কারণ হলো এখানে এক্স এর ভ্যালু এই যে এন এর ভ্যালুর সমান 100 ভ্যালু হবে। তাহলে এক্স এর যে সাইজ মানে 100টা র্যান্ডম পয়েন্ট জেনারেট হবে এখানে। এবার আমরা এই র্যান্ডম এই সিগন্যালটাকে প্লট করি। এখানে হবে 212, আমরা এখানে দেখতে চাচ্ছি পাশে 212, প্লট হবে ডাব্লু, এখানে দিলাম জাস্ট নয়েজ নাম দিলাম। এই যে একটা র্যান্ডম নয়েজ এখানে দেখাচ্ছে জেনারেট হয়েছে। এখন আমরা, হ্যাঁ, নয়েজ জেনারেট হয়েছে এবং নয়েজের ভ্যালুটা হলো 1 থেকে 100 পর্যন্ত। র্যান্ডম একটা নয়েজ এখানে জেনারেট হয়েছে। যাই হোক, আমাদের নয়েজের ব্যাপারটা চলে গেল। এইবার আমরা এরপরে যেটা দিব সেটা হলো এই নয়েজের সাথে অরিজিনাল যে সিগন্যাল ছিল এক্স, এটাকে যোগ করে দেব। আমাদের আসলে প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু এটাই হয়, যখন কোন একটা সিগন্যাল, আমরা কোন একটা সিগন্যাল পাঠাতে চাই কোথাও থেকে কোথাও, তার মাঝে বাইরে থেকে নয়েজ এসে যোগ হয়ে যায়, তাহলে এই সিগন্যাল আর এই সিগন্যাল দুইটা একটা আরেকটার সাথে যোগ হবে। তাহলে এই যোগটা আমরা কি করব, y ইকুয়াল টু এক্স প্লাস ডাব্লু। সিম্পল, একদম সবচেয়ে সিম্পল যেটা, y ইকুয়াল টু এক্স প্লাস ডাব্লু। আবার আমরা প্লট করি। এখন এটা আমরা এই প্লটে দেখতে যাচ্ছি। এটা হলো আমরা y কে দেখব এবং এখানে নাম দিলাম সিগন্যাল উইথ নয়েজ, সিগন্যাল উইথ নয়েজ। ঠিক আছে, এটাও আমরা সেভ করে নিলাম। দেখা যাক, এই যে সিগন্যালের সাথে নয়েজ যখন যোগ হয়ে গেল, যোগ করার পরে রেজাল্ট আসলো এরকম। দেখা যাচ্ছে অরিজিনাল সিগন্যালটার কিছুটা শেপ বোঝা যাচ্ছে, কিন্তু তার সাথে নয়েজের যোগ আছে। যেমন এই জায়গাতে 3-এর সাথে 5 যোগ হয়েছে, এই কারণে কিন্তু আমরা এইখানে পিকটা প্রায় 8-এর কাছাকাছি পাচ্ছি। এই যে দেখাই যাচ্ছে এখানে 5 ছিল এবং এখানে 3 ছিল। তো সিম্পল যোগ হওয়া জিনিস, আর কিছুই না। এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই সিগন্যাল যেটা ওয়াই পেলাম নয়েজ যোগ করার পরে, এই সিগন্যালটাকে কোরিলেশন করব এক্স সিও ডাবল আর এই ফাংশনটা ইউজ করে। এটাও ম্যাটল্যাবের একটা বিল্ট ইন ফাংশন। এই বিল্ট ইন ফাংশনটাকে ইউজ করে কোরিলেশন করব। কাকে করছি, ওয়াই কে, এক্স কোর। এটা করলে যেটা হবে, এবার এটাকেও আমরা প্লট দিয়ে দিই 2 2 2। এখানে আমরা বের করতে চাচ্ছি জেড এবং এখানে দিব, সরি, এখানে নামটা দেব কোরিলেটেড সিগন্যাল, কোরিলেটেড সিগন্যাল। সেভ করলাম। সেভ করার পরে এখন রান দিচ্ছি। কোথাও এরর এসেছে,
2 প্লট জেড, ঠিকই তো দিয়েছি। এরর কি দেখাচ্ছে কোথাও? আচ্ছা, আমি এখানে সিএলসি ক্লিয়ার অল ক্লোজ অল ওই লাইনগুলো লিখি নেই, ওটা দিয়ে দিলে আর একটু সুবিধা হবে। সিএলসি ক্লিয়ার ক্লোজ অল, এগুলোর কাজ কি সেগুলো সম্পর্কে আগে অনেকগুলো লেকচারেই বলেছি, এখন আর আলাদা কিছু বললাম না। সিগন্যালটা প্লট হচ্ছে না, কারণ কি হতে পারে আমরা একটু দেখি, বের করার চেষ্টা করি। সাব প্লট এক্স সি ও ডাবল আর এক্স কোরিলেশন ওয়াই জেড ইকুয়াল টু এক্স ফোর ওয়াই, ঠিকই আছে। সাব প্লট 2 তার মানে এই পজিশনটা প্লট করবে জেড। টাইটেল কোরিলেটেড সিগন্যাল, সিগন্যালের এখানে আমি কোনো এরর দেখছি না, কোনো এরর এখানে দেখাচ্ছেও না। স্টেম দিয়ে দেখি ট্রাই করে। Run. আচ্ছা, ভুলটা আমি ধরতে পেরেছি, এখানে স্টেম এর দরকার নেই, হ্যাঁ একটু চেঞ্জ করার কারণেই আসলে বোঝা গেছে। এটা প্লটই থাক। প্লট এই যে এটা তো টু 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 থ্রি, এটা তো 2 to 4 হবে, আমি 4 নাম্বার জায়গায় প্লট করতে যাচ্ছি। এই যে ছোট্ট একটা ভুল হয়ে যাওয়ার কারণে আমি প্লটটা দেখছিলাম না। হ্যাঁ, এখন ঠিক আছে। এই যে এটা সিম্পল একটা সিঙ্ক ফাংশন টাইপের আসলো। সিঙ্ক ফাংশন সম্পর্কে হয়তো সবারই বেসিক আইডিয়া আছে যে একদম মাঝখানে এটার হাইয়েস্ট ভ্যালুটা থাকে অ্যামপ্লিটিউড, এবং দুই পাশে আস্তে আস্তে কমতে থাকে। এই ফাংশনটাকে বলা হয় সিঙ্ক ফাংশন। তার মানে একটা সাইন ফাংশনকে র্যান্ডম ফাংশনের সাথে যোগ করে দিলে যেটা পাচ্ছি সেটাকে যদি আমরা কো রিলেশন করি, আর আলটিমেটলি একটা সিঙ্ক ফাংশন পাওয়া যাচ্ছে। তো এটাই হলো আমাদের এই কোডের কাজ। এই ফিগারগুলো আমি এইভাবে না দিয়ে যদি একটু চেঞ্জ করে দিই, যে এখানে চারটা পাশাপাশি না দিয়ে 1 2 3 4 এইভাবে উপরে নিচে দিব, তাহলে কি হবে? নাম্বার অফ রো 4, নাম্বার অফ কলাম 1, তার মানে সব জায়গায় 4, 1 হবে। এই জিনিসটাই 4 জায়গায় যদি দিয়ে দিই তাহলে ওই ঘটনাটা ঘটবে। 4 1 1 4 1 2 4 1 3 4 1 4। এই সিম্পল একটা এররের জন্য কিন্তু সিগন্যালটা এখানে দেখাচ্ছিল, মানে একই জায়গায় দুটো সিগন্যাল পর পর এসেছে, প্রথমটা চলে গেছে, সেকেন্ডটা শুধু দূর ছিল। এইভাবে রইলো। কোনটা সুবিধা মনে হচ্ছে? কাছে দুটোই একই রকমই মনে হচ্ছে, যে কোনো একটা রাখলেই হবে, সেটা সমস্যা না। তো দুই রকম আসলো আমাদের আউটপুটটা, তাহলে ফাইনালি কোরিলেটেড এর পরে আসবে এই সিঙ্ক ফাংশনের মতন। তাহলে আমরা এটাই দেখলাম যে প্রথমে যে কাজটা করলাম সেটা হলো একটা সিম্পল সাইন ওয়েভ, এই প্রথম ফিগার আছে। সেকেন্ড ফিগারটা হলো জাস্ট একটা র্যান্ডম নয়েজ। থার্ড ফিগারে যেটা, এই সিগন্যালের সাথে এই নয়েজটা যোগ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পয়েন্ট একটার সাথে আরেকটা যোগ হচ্ছে, এই কারণে অরিজিনাল সাইন ওয়েভটা একটু ডিস্টর্টেড হয়ে গেছে। 4 নম্বরে যেটা করলাম, এই ডিস্টর্টেড সিগন্যালটাকেই আমরা কোরিলেশন করলাম, কোরিলেশন করার পরে একটা সিঙ্ক ফাংশন পেলাম। তো এটাই হলো আমাদের আজকের এই কোডের পার্ট। এই অংশটাই এটুকুই থাকবে আজকে। থ্যাংক ইউ।